এখানে মা মেয়ে দুজন স্কুটি নিয়ে দাঁড়িয়েছিল। তখন পেছন থেকে স্কুটিতে করে দুটি ছেলে আসে। তারা প্রতিদিনকার মতো আজকেও এসে মেয়েটিকে ডিস্টার্ব করে। মেয়েটির প্যান্টের ফাটা অংশে তারা হাত লাগায় ও বিভিন্ন ভাবে মেয়েটিকে স্টিচিং করে। এরপর মা মেয়ে স্কুটি চালিয়ে সেখান থেকে চলে যায়। এরাও তাদের স্কুটির পিছু পিছু যায়। মেয়েটির মা তাদের দিকে তাকিয়ে মুস্কি হাসি দেয় ও পিছু পিছু আসতে বলে। তাদের বাসার সামনে এসে মেয়েটি বাসায় ঢুকে যায়। আর মেয়েটির মা ওই ছেলেগুলিকে ঘরে আসতে বলে। কিন্তু ঘরে ঢোকার পর ছেলেগুলির সাথে যা হলো তা দেখে তোমার চোখ কপালে উঠে যাবে। তবে তা দেখার আগে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যে ব্যক্তি ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সৃষ্টিকর্তা তাকে এবং তার পরিবারকে সবসময় সুখে রাখবে। এরপর তারা দুজন এসে ঘরে বসে, কিন্তু তখনই পিছন থেকে একটি পুলিশ আসে ও এই ছেলেটিকে চর মেরে দেয়। আসলে এরা মেয়েটিকে প্রতিদিন ইপটিজিং করতো, তাই মেয়েটির মা এভাবে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। এরপর পুলিশ ছেলেগুলিকে থানায় নিয়ে যায়।